খগেন নিয়ে আয় এটা, খগেন তোল। মাছ পাতা কাটুক না একটা। না না এর মধ্যে রাখ, দেখি না টেস্ট করি। তোল, হ্যাঁ রাখ। ও মাথা ধর, কোনো কাজ একটা যদি ঠিকভাবে ধরতে করতে পারিস। হালকা হালকা ঢালো। হ্যাঁ তো ইসে পড়বে গো। তোল তোল। নোংরাটা পরিষ্কার কর, নোংরা পড়েছে দেখ। কি করে করি বলো? হাত দিয়ে আবার কি করে? তোল আস্তে আস্তে। দাঁড়াও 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 এক সেকেন্ড। বাম্বু চিকেন তোল। ইস পুরো নোংরা, পুরো বালি বাড়া। দেখি দেখি উল্টো করো না। জল ঢেলে দাও না, তাহলেই তো হবে। উল্টো করো উল্টো করো উল্টো করো। উল্টো করেছো? হ্যাঁ। খুললাম খুললাম। খগেন নে মারিস না বাড়া। পুরো বালি। না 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 না, সরা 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 সরা। দাঁড়াও পুরো জলটা বালি ফেলো। বাড়া। বালি দেখছি এখন এতক্ষণ পরে। দাঁড়াও। নে হয়েছে। এই যে বালি দেখ। আরে গরমটা তো আমার হাতে লাগছে, বালি বালি করছে তো। হ্যাঁ এ বাড়া এর মধ্যে তুই একটু ধরে দেখ, একটু ধরে দেখ। একটু দে ওই হাত দিয়ে দেখ। না আমার হাতে জল দে না, দে ঢাল এবার সুন্দর করে আরে দেখি। তুই দেখ পুরো বালি ধরে দেখ। দে দেখছিস? দেখ পুরো বালিতে ভর্তি। আর ওর মধ্যে পাতার মধ্যে ঢালো। এই পাতাটা দাও তো, ও পাতাটা দাও, পাতা দাও পাতা দাও। পাতাটা দাও, এই বালটা ঢালি। দাঁড়া ওই খবরে বাড়া হাত চলে গেল বাড়া। বালিতে ভর্তি বাড়া। হ্যাঁ আরেকটু জল কম লাগতো, ঠিক তো? এটা হতো আরেকটু ফুট। 1.5 কাপ জল দিবি তাহলে। 1.5 কাপ জল দেবো। হাত নিচে বাড়া লেগে যাচ্ছে। ঠিক আছে? বেরে ফেল, বেরে ফেল, হাতটা বেরে ফেল। ভাত কি করে রাখতে হবে? থালার মধ্যে সাজিয়ে দিতে পারে। মালটাকে খোলা, এখন ভাত আগে ভাত খাবি দিস না। মালটাকে এখন হাতে নোংরা লেগে যাবে। ওটা খগেনে খুলবে। চিকেন বিরিয়ানি দেখ। হ্যাঁ, পাড়া। ওটা চালটা বেড়েছে, এটা বাড়িনি। দেখেছিস বাড়া, তোদের কথা তো কানে যায় না। আমি তুমি তুমি বলছো না মাংসের সাথে পোদ মাংসের সাথে, তবে তুই মাংসের সাথে করে দেখ। মাংস তো ভালো লাগতো। দেখি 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 দেখি। এই যে বাড়া কোনো কিছু বুঝবি না। হ্যাঁ হেভি লাগতো মাংস। আর কিছুই নেই। হেভি লাগছে খেতে, দেখি। কিচ্ছু নেই। ভাত হয়েছে, মশলা মশলা দিয়ে নুন সেটা দিলে হেভি হতো। মাংস অল্প দিয়ে ভালো লাগছে। লবণ বাচ্চারা দিয়েছিস? একটা বাসের গন্ধ রয়েছে। ও লবণ দিয়েছিস যা কি? হুম লবণ দিয়েছিস? হুম একটা বাসের গন্ধ আছে দেখ। ওই জলটা দে দেখি, জলটা দে, হাতটা দে। হুম আর লবণ দেয় না। লবণ দেওয়া হয়নি, ভুল করলি তো। লবণ দিইনি। এটা লবণ দেয়া নেই। লবণ ছিটিয়ে খেতে হবে আর কি।